তো বন্ধুরা তোমাদেরকে আগে একটি অ্যাম্পলিফায়ার সার্কিট তৈরি করে দেখাবো, যার সাহায্যে দেখতে পাচ্ছ এরকম 3 ইঞ্চি উফার টাইপ স্পিকারগুলো যেগুলো আছে বা উফার যেগুলো আছে সেগুলোকে তোমরা আরামসে বাজাতে পারবে। তো 10 ওয়াট থেকে 15 ওয়াট পর্যন্ত এই স্পিকার ইউজ করতে পারবে, ঠিক আছে, স্পিকার বা উফার ইউজ করতে পারবে। তো এর জন্য লাগবে বন্ধুরা আমাদের প্রথমে 2N6292 ট্রানজিস্টার, ঠিক আছে, তো আমরা লাগিয়ে নিচ্ছি। আর লাগবে বন্ধুরা 2.2K ওয়াটের রেজিস্ট্যান্স, ঠিক আছে, তো আমরা এই রেজিস্ট্যান্সটিকে এরকম করে লাগিয়ে নিচ্ছি। আর লাগবে বন্ধুরা এরকম অফ অন টাইপ পোটেনশিওমিটার, দেখতে পাচ্ছ যার ভ্যালু 10K, ঠিক আছে। তো এইরকম তোমরা রেডিওতে যেগুলো ইউজ করে সেগুলো ইউজ করতে পারো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে দুটো পোল আছে এটা অফ অন করার জন্য, এটা অফ অন করার জন্য এই দুটো পোল, আর এই যে এগুলো আছে এটা কন্ট্রোল করার জন্য, ঠিক আছে। আমরা পোটেনশিওমিটারটাকে এরকম করে লাগিয়ে নেবো, ঠিক আছে। তো আর লাগবে বন্ধুরা দেখতে পাচ্ছ 10 মাইক্রোফ্যারাডের 50 ভোল্টের একটি ক্যাপাসিটার। তো এর জায়গায় তোমরা অন্য ক্যাপাসিটার ইউজ করতে পারো, এতে এমন কিছু অসুবিধা হবে না, ঠিক আছে। ক্যাপাসিটার নিয়ে কোনো প্রবলেম নেই, বা এখানে পোলারিটি বা নেগেটিভ পজিটিভ নিয়েও কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো ক্যাপাসিটারটা যেরকম খুশি লাগাতে পারো। এই বন্ধুরা এরকম লাগিয়ে নিলাম। আর বন্ধুরা এখান থেকে একটা কানেকশন বার করে নিচ্ছি। আর বন্ধুরা এই দুটি যাতে এখানে ঠিক না যায় সেই জন্য আমরা এখানে একটা ইনসুলেশন লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে, ইনসুলেশন টিউব, ঠিক আছে, 1 নম্বরে। আর এবারে বন্ধুরা আমরা কানেকশন করব। তো এবার দেখতে পাচ্ছ আমাদের একটা স্পিকার আছে, এই স্পিকারটা দেখতে পাচ্ছ, এই স্পিকারটা হলুদটা হলো নেগেটিভ আর গ্রিন কালারটা হচ্ছে পজিটিভ, ঠিক আছে। তো বন্ধুরা আমরা নেগেটিভটা লাগাবো রেজিস্ট্যান্সের ঠিক এই জায়গাটা করে। আর বন্ধুরা এই যে স্পিকারের পজিটিভ ওয়্যারটি আছে এটিকে আমরা লাগাবো ঠিক এই পোটেনশিওমিটারে এই প্রান্তে। আর বন্ধুরা সার্কিটটিকে পাওয়ার দেওয়ার জন্য আমি ইউজ করছি লিথিয়াম আয়ন ব্যাটারি, ঠিক আছে। তো লিথিয়াম আয়ন ব্যাটারির পজিটিভটা এই পোটেনশিওমিটারে এখানে লাগিয়ে দিচ্ছি। আর বন্ধুরা নেগেটিভটা আমরা এখানে লাগাবো। তো নেগেটিভটা সবাইকার জন্য কমন, তাই আমরা নেগেটিভটা এখানে লাগি। আর বন্ধুরা এই যে সার্কিটটি আছে এই সার্কিটটিকে আমরা 3.5 mm জ্যাক দিয়ে আমরা চালাবো, দেখতে পাচ্ছ এরকম জ্যাক। তো দেখো বন্ধুরা এই জ্যাকটি যেটি আছে দেখতে পাচ্ছ এই নিচে দুটোকে আমরা শর্ট করে নিয়েছি আর উপরে দুটো শর্ট করে নিয়েছি, ঠিক আছে। নিচে দুটো শর্ট হচ্ছে এই আমাদের ব্ল্যাক টাইপের দেখতে পাচ্ছি যে ওয়্যারটি এটি, আর উপর দিকে যেটা শর্টটা আছে এটা হচ্ছে এটা, ঠিক আছে। এই নিচের দিকেরটা হচ্ছে তোমার গ্রাউন্ড, ঠিক আছে। তো গ্রাউন্ডটাকে আমরা নেগেটিভ যেখানে আমরা যোগ করছি সেখানে যোগ করে দেবো। আর বন্ধুরা যে উপরে যেটা আছে যেটা স্টিরিওর জন্য যেটা হয় লেফট রাইট সেটাকে আমরা এই পোটেনশিওমিটারে এই প্রান্তে লাগিয়ে দেবো, ঠিক আছে, এই প্রান্তে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা লাগিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা এবারে দেখো এই হলো আমার স্পিকার লাগানো হয়ে গেছে। স্পিকারটা সোজা করে নিচ্ছি, ঠিক আছে। এই পোটেনশিওমিটার যেটা আছে এটার সাহায্যে তোমরা অফ অন প্লাস এটাতে ভলিউম কম বাড়াও করতে পারবে, ঠিক আছে। তো আমি তোমাদের সাউন্ড চালানো অবশ্যই অফ অন করে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি লাগিয়ে দিয়েছি।
তো আমি তোমাকে অফ অন করে দেখাচ্ছি, ঠিক আছে। এটা সাউন্ডটা কমালাম, ঠিক আছে। এবার আমি তোমাদের বানাচ্ছি, এবার আমি তোমাদের অফ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, অফ হয়ে গেল, ঠিক আছে। এবারে আমি তোমাদের ভালো রেজাল্টের জন্য আমার কাছে স্পিকার আছে, এটি তোমার বাইরের আবরণ যেটা আছে সেই আওয়াজ, বাইরের আবরণটি না থাকার জন্য এই আওয়াজটি খুব একটি ভালো হচ্ছে না। তো যেই বাইরের আবরণ যেটি থাকে খাপটি, সেটার সঙ্গে আমি তোমাদের লাগিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো এরকম স্পিকার আছে। তো দেখো জাস্ট যে আমার এই যে কর্ডটি আছে, এই নিচের দিকটা হচ্ছে নেগেটিভ আর উপরটা পজিটিভ, ঠিক আছে স্পিকারে। তো নেগেটিভে আমি লাগিয়ে নিচ্ছি হলুদ ওয়্যারটি, আর পজিটিভে আমি এই গ্রিন কালার ওয়্যারটি লাগিয়েছি। তো এবার আমি তোমাদের চালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের মতো এখানে, ঠিক আছে।